আজ আমি মটন কষা করে দেখাবো। প্রথমে এই মটনটা 300 গ্রাম মটন আছে এখানে। এটা প্রেশার কুকারে 4টে হুইসেল দিয়েছি, একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে তুলে রেখেছি। আর স্টকটাকে আলাদা করে রেখেছি। এটা অল্প অল্প করে রান্না করার সময় চলবে। এবার ইনগ্রেডিয়েন্টস লাগবে ফোড়নের জন্য তেজপাতা, গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা। আর মশলা কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, আলু, 3টে আলু কেটে নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি দেব, 3টে পেঁয়াজ কেটেছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আর একটু গোলমরিচের গুঁড়ো। এবার রান্নাটা শুরু করব। গ্যাসে কড়াইতে বসাচ্ছি। কড়াইতে সরষের তেল দেব, গরম হলে তেজপাতা আর এলাচ, লবঙ্গ, দারচিনি গরম হয়ে গেছে। তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ গরম হয়ে। এবার আলুটা দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা হলে পেঁয়াজ দেবো। দুটো পেঁয়াজ দিলাম, পেঁয়াজের মধ্যেই দিলাম, পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে। আর এখন ভাজবো না, কষাবার সময় কি পেঁয়াজ ঠিক হয়ে যাবে। এবার দেবো রসুন, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু ঝাল ঝাল করবো, লঙ্কাটা একটু বেশি দিলাম। টমেটো কুচি, হলুদ দিচ্ছে, লঙ্কার গুঁড়ো, মটন স্টক অল্প দিয়ে কষাবো।
কষানো প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি মাংসটা ঢেলে দিচ্ছি। নুনটা আমার দেওয়া হয়নি, কারণ মাংসটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম বলে নুনের পরিমাণটা খুব সামান্যই দেব। স্টকে নুন আছে, স্টকটা আর একটু দেব, দিয়ে ফুটে উঠলে আমাদের গরম মশলা আর গোলমরিচ দিয়ে দেবো। আর একটু স্টকটা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। গরম মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলা গুঁড়ো, একটু গোলমরিচ দেবো। আমার মাংস কষানো হয়ে গেছে, মাংস কষা রান্না রেডি। এবার আমি গ্যাস অফ করে দিলাম। এবার পরিবেশনের জন্য পাত্রে তুলে নিচ্ছি। তৈরি